আবার আরেকটা দেখবি ওটা অন্যরকম হবে। নকল ডাক মনে হচ্ছে, কোকিলের মতো ডাকলো কিন্তু প্রথমেরটা। এই যে একটা অন্যরকম ডাক। দেখছো আব্বু? প্লেট সেট হ্যাঁ, এগুলো ধরা যায়। এখন আসবে না। এটা আফ্রিকান টাইপ। ওই যে উপরে ইয়েলো কালারটা দেখেন, ওই যে দুইটাতে বসে আছে একটা, ওটার নাম হচ্ছে কটন বিল ফ্রম মালয়েশিয়া। কটন বিল, কটন বিল এখান থেকে মালয়েশিয়া। বিল। বিল